আমার না ভাইয়াকে দাও। আব্বু রাজ মারলো তোমাকে, রাজ। নো, ঘরে মারো না মা, প্লিজ। ভাইয়াকে মারো আস্তে আস্তে। রাজ তুমি মারো আপুকে। Yes. আচ্ছা দেখো, কাম হিয়ার। ঠান্ডা লাগতেছে কি দেখি? চুল ভিজা কেন? গোসল করছো এখন তুমি? ও এই ঠিক করো মার। যাও যাও রুমে চলে যাও। ও সরি মাম্মি, আই লাভ ইউ মা। আমার ক্লিন করতে হবে। ওকে বাই, থ্যাংক ইউ মা। হয়েছে? আরো খেলা করবা? রুমে যাও, ঠান্ডা লাগবে তোমার। যাও ভিতরে চলে যাও তোমরা। দেখ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন কোন বিপদে আছি আমরা এখন। আমার বাসার সামনে অলমোস্ট 2 ফিট সোনা জমে গেছে। ক্লিন করতে করতে লাইফ শেষ, ঝড় বৃষ্টি